ঝাল খেলে আমার মোটামুটি হয়ে গেল। মিক্স চাউমিনটা কিন্তু ভালো লাগছে খেতে। অনেকদিন বাদে চাউমিন খাচ্ছি বন্ধুরা। এর আগে অনেকদিন আগে চাউমিন খেয়েছিলাম। আমি বেশি ফাস্ট ফুড খাই না তো, মানে আগে খুব খেতাম মানে চাউমিন। তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আরো একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। তা কি চ্যালেঞ্জ, তা ভিডিওটা দেখতে থাকো। पेलीची नागिन निघाली मुन्ना डोळा लागला पेलीची नागिन निघाली। আজকে চ্যালেঞ্জ ভিডিওটা হচ্ছে বন্ধুরা কি হতে চলেছে বলে তো, খুবই একটা মজার চ্যালেঞ্জ। তোমাদের হয়তো মজা লাগবে, আমার তো মজা লাগবেই না, কারণ আমার জ্বালা করবে। আজকে চ্যালেঞ্জ ভিডিও করব আমি রিয়েল হিস্কি চ্যালেঞ্জ। রিয়েল হিস্কি চ্যালেঞ্জ আমি কী দিয়ে করবো, আমার সত্যি সত্যি এমনি মানে ঝাল খেলে হিস্কি ওঠে। তা আজকে আমি এই দেখো এখানে চিলি সস দিয়ে মিক্স চাউমিন নিয়ে নিয়েছি। দেখো অনেকটা চিলি সস নিয়েছি কিন্তু বন্ধুরা, আর তার সঙ্গে নিয়েছি দেখো কাঁচা লঙ্কা দুটো, এই দেখো তিনটে, চারটে, পাঁচটা কাঁচা লঙ্কা। ভিডিওটা কিন্তু দেখতে হবে, না হলে কি হবে বুঝতে পারছো। আর আমি এখনো পর্যন্ত মানে হিস্কি চ্যালেঞ্জটা করিনি, যেহেতু করেছি। তা আজকে দেখি কটা হিস্কি হয় আমার কাছে। আমি কোনো তোমাদের বলবো না যে এতগুলো হবে, যতগুলো হয় আর কি, রিয়েল ভাবে যতগুলো হয় ততগুলো। তা প্রতিদিন এত যে চ্যালেঞ্জ কোথা থেকে পাবো, আর তোমরা শুধু চ্যালেঞ্জ ভিডিও দেখবে। কি সমস্যা বলো তো, একটু মাথা থেকে সবাই কমেন্ট করে বলো যে আর কি চ্যালেঞ্জ করা যায়, তাহলে আমি একটু করবোই। এটাও একটা রিকোয়েস্টেড ভিডিও, আমার অনেক আগে করার কথা ছিল। তা এক এক করে মানে সবার রিকোয়েস্ট আমাকে রাখতে হচ্ছে। আজকে যে আমাকে রিকোয়েস্ট করেছে তার জন্য অলরেডি আমি এটা করতে বসে গেছি। চলো বন্ধুরা ভিডিওটা তোমরা দেখবে। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করছি। আর এবার ফাইনালি আমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো চিলি সস কিন্তু অনেকটা, চিলি সসটা জানো কিরকম ঝাল। আমি দেখো চিলি সসটা পুরো চাউমিন মেখে নিচ্ছি। তোমরা এখন ভাববে আমি হয়তো খাচ্ছি না, কারণ এটা যেহেতু হাতে ধরা আছে ভালো করে দেখা যাচ্ছে না। দেখো ভালো করে মেখে নিচ্ছি। চিলি সসটা কি বলতো বন্ধুরা, ঝাল আবার একটু লবণ হয়ে যায়, মানে আমার একটু ভালো লাগে না। শুধু তোমাদের জন্য খাচ্ছি আমি চিলি সস অতটা পছন্দ করি না। ঝাল খেলে আমার মোটামুটি হয়ে গেল। মিক্স চাউমিনটা কিন্তু ভালো লাগছে খেতে। অনেকদিন বাদে চাউমিন খাচ্ছি বন্ধুরা। এর আগে অনেকদিন আগে চাউমিন খেয়েছিলাম। আমি বেশি ফাস্ট ফুড খাই না তো, মানে আগে খুব খেতাম মানে চাউমিন, বিরিয়ানি এখন একটু কম খাই। একটা কাঁচা লঙ্কা কিন্তু আমার খাওয়া হয়ে গেল। বর্ষার কাঁচা লঙ্কা খেতে ঝাল কি বলবো তোমাদের। তোমরা দেখবে বন্ধুরা বর্ষাকালে কিন্তু কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল হয়। দুটো খেয়েছি, কান চলে যাচ্ছে। এত ঝাল হয়েছে বন্ধুরা, চিলি সসটা এত বেশি দিয়ে দিয়েছি। আর আমার ঝাল লাগলে কান ঝালা করে যায়। আর তিনটে কাঁচা লঙ্কা রয়েছে। এরপর ইচ্ছা চারশো ভিডিও তোমার সামনে নিয়ে আসবো বন্ধুরা। অবশ্যই আমার পাশে থেকে তোমরা দারুণ ভিডিও দেখতে পাবে আমার চ্যানেলে। দাও আমাকে কেউ মিষ্টি দাও, আর আমি পাচ্ছি না। তোমরা তো ভিডিও দেখবে, মজা নেবে, কেউ মিষ্টিও আমাকে দেবে না। দেখুন উঠে গেল।
বারবার আসলে প্লেন যায় তো ওই জন্য একটু ভিডিওটা বন্ধ করতে হয় বন্ধুরা। আমার 3টে কাঁচা লঙ্কা খাওয়া হয়েছে, তার মধ্যে একটু বেঁচে আছে, আর 2টো কাঁচা লঙ্কা রয়েছে। আর কাঁচা লঙ্কাগুলো কিন্তু বেশ বড় বড় আর কিন্তু খুব ঝাল। मजा आया। আর এটুকু চাউমিন রয়েছে দেখো, আর কাঁচা লঙ্কা রয়েছে, মানে একটা আর হাফ রয়ে গেছে। অনেক চ্যালেঞ্জ ভিডিও রিকোয়েস্ট আছে, এরপরে সবাইকে এক এক করে দেখাবো, কারণ মাম্পাকে নিয়ে করতে পারছি না, করবো অবশ্যই। আমার ঝাল খেলে হিসকে উঠবে। আমি তোমাদের বলেছি কোনো গোড়াগুন্তির ব্যাপার নেই, যে কটা হবে রিয়েলভাবে যে কটা হবে। অনেকগুলোই হয়েছে মনে হয়, আমি অতটা গুনিনি। আমাদের আসলে রাস্তার পাশে বাড়ি তো বন্ধুরা। খুব দুর্দিন গো, হেভি দুর্দিন। গাড়ি ঘোড়া যায় প্রচুর, মানে আওয়াজ আসতে পারে। প্লেটটা দেখে নাও, পুরো খতম খাওয়া। আর নেই এ কাঁচা লঙ্কা, ও বাবা আর না। তোমরা কিন্তু আমাকে অবশ্যই মিষ্টি পাঠিয়ে দেবে, তোমাদের জন্য করছি ভিডিও। তো চলো বন্ধুরা, দেখতেই পেলে আমার খাওয়া পুরো কমপ্লিট। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দিও। আর আমাদের ভিডিও শেষে যে ভিডিওর সঙ্গে থেকে তোমরা ভিডিও দেখতে পারো। আর আমার চ্যানেলে যারা অলরেডি ভিডিও দেখছো সাবস্ক্রাইব করে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত করেনি, তা প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি একই রকমভাবে তোমাদের পাশেও থাকবো। তাই এরপরে আরও সুন্দর সুন্দর চ্যালেঞ্জ ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আসবো। এখনকার মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পাচ্ছি না, কান জ্বালা করছে আমি। खत्म। बाय बाय, टाटा, गुड बाय।